হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো অনেক দিন পরে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমার একটি জেবিএল সেটআপের একটু প্রবলেম হয়েছিল, তো সেটা একটু ঠিক করার জন্য একটি চেকিং করছি। তো তার সাথে ভাবলাম তোমাদের একটি সাউন্ড টেস্টিংও দেখিয়ে দিই। তো এখানে আমার স্পিকার আছে PO2 6 আর অ্যাম্পলিফায়ার আছে NX MT 1201। তার সাথে মিক্সচার ইউজ করছি স্ট্যান্ডার্ড SM6। তো বন্ধু, তোমরা এখন সাউন্ড টেস্টিংটি দেখো।